বন্ধুরা, সত্যি কি গ্যাজেটটা মোটা মানুষের পেটকে 10 মিনিটের মধ্যে 6 প্যাক বানিয়ে দিতে পারবে? আপনাদের মতন এই ছেলেটি ওটা দেখে বিশ্বাস হয় না, তাই জন্য সেটি এটা নিজে ট্রাই করবে বলে ভাবে। তাই সে সেম গ্যাজেটটা মার্কেট থেকে কিনে নিয়ে চলে আসে এবং বক্সটি খুলে গ্যাজেটটাকে বের করে নেয় আর ব্যাটারি লাগিয়ে গ্যাজেটটাকে পেটের মধ্যে লাগিয়ে নেয় আর সেটি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। তো এই গ্যাজেটটি কি সত্যি কাজ করবে কিনা এটা দেখার আগে আপনি যদি স্কুলটা ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করবেন আর আপনি কোন ক্লাসে পড়েন কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো এরপরে যখন এই ছেলেটি ঘুম থেকে উঠে দেখে সত্যি এই গ্যাজেটটি কাজ করেছে। আর আপনাদের কি মনে হয় এই গ্যাজেটটাকে রিয়েল না ফেক কমেন্টে বলে যান।